प्रिय शिक्षार्थी अस्सलामु अलैकुम। आशा करी तुम्हारा जे जेखने आछो आल्लाह रहमते भलो आछो, सुस्थ आछो, निरापदे आछो। तुम्हारा जरा फार्स्ट इयर स्टूडेंट तुम्हारे उद्देश्य बोलछी क्यालकुलस कोर्से डिफरेंशियल क्यालकुलस पार्टर फांगशन चैप्टारे आज तुम्हारे साथ फिफ्थ क्लस। हमारा विगत चार्टा क्लैसे फांगशनर डोमेन रेंज एवं ग्राफ निर्णय करा शिखे, आज हमें फांगशनर डोमेन रेंज एवं ग्राफ निर्णय करा देख। तेल चलो देखी, देखो हमें कि लिखे रेखे, अभी लिखे फाइंड द डोमेन रेंज एंड ग्राफ्स अफ द फलोईंग फांगशन। हमें ये एक फांगशन निये हमें चिंता करते वाई समान जखन एक्स तखन एक्सर मानटा कि एक्सर चे बड़ अथवा समान हाफर चे छोट। वाई समान जखन वन तखन एक्सर मानटा होच्छे हाफ। वाई समान जखन वन माइनस एक्स तखन एक्सटा कि हाफर चे बड़ वन चे छोट। ताहले एटार डोमेनटा कि डोमेनटा होच्छे एई एलाकार इउनियनटा होच्छे डोमेन। अर्थात आमरा डोमेनेर संज्ञा आमरा जानी जे कोनो एकटा फांगशनेर एक्सेर जे सकल मानेर जन्य वाई संज्ञायित एक्सेर सेई सकल मानेर सेटके बला हय डोमेन। सेहेतु एई एलाकार जन्य कि वाई संज्ञायित आछे, ताहले एई एलाकार इउनियनटाई होच्छे डोमेन। ताहले देखो संख्या रखा देखी, देखो कि मन करो माइनस इनफिनिटी दिखे प्लस इनफिनिटी जीरो हाफ एक्सर मान टा जीरो चे बड़ अथवा समान हाफ एर चे छोट। मैं कि जीरो बिंदु थे शुरू हो जीरो चे बड़ अथवा समान हाफ एर चे छोट। ए एलाकाटा कि बोलछे ए एलाकाटा बोलछे एक्स समान हाफ होते पारबे, ताहले ए हाफटाओ होते पारलो। एबार बोलछे हाफेर चेये बड़ वन एर चेये छोटो, ताहले आमार ए एलाकाटा होच्छे ए एलाकाटा जदि वन हय ताहले ए एलाकाटा होच्छे आमार डोमेन। ताहले डोमेनटा कि डोमेनटा होच्छे एखाने सबचेये छोटो भ्यालु कत जिरो, ताहले जिरोटा कि एक्स एर मानटा जिरो होते पारबे, ताहले एटा हलो जिरो। हाफ होते पारबे ना हाफ होते पारबे, तार माने कि ताहले जिरो थेके हाफ पर्यन्त आछे हाफेर चेये बड़ वानेर चेये छोट, अर्थात एई होच्छे तार डोमेन। एबार आमरा रेंजटा निर्णय करब। डोमेन समान होच्छे ए हलो आमादेर डोमेन। आमरा एबारे रेंज निर्णय करब। रेंजटा कि रेंजटा होच्छे फर एक्स बिलंगस टू एक्सर मानटा जिरो चे बड़ अथवा समान एवं हाफेर चे छोट होले वाई की मान पाबो। देखी आमरा वाई की पाई, जदि आमी जिरो बसाई ताहले आमरा की पाई जिरो बसाले आमरा जिरो पाच्छी आर हाफ बसाले हाफ पाच्छी। डोमेनेर क्षेत्रे जे चिन्हटा आछे क्लोज इंटरवेल एवं ओपन इंटरवेल आमादेरके सेटाई यूज करते हबे। फर एक्स समान कि समान होच्छे हाफ, अर्थात एटार की करते हैं सेटर चिन्ह यूज करते हैं। दें
y সমান হচ্ছে 1 for x belongs to হচ্ছে half এর চেয়ে বড় one এর চেয়ে ছোট then y belongs to কত যদি half বসাও তাহলে এখানে 1 minus half তার মানে কি half পাচ্ছ এবং 1 বসালে কত 1 minus 1 0 পাচ্ছ তাহলে রেঞ্জটা কত রেঞ্জটা হচ্ছে এই এলাকার ইউনিয়ন অর্থাৎ 0 হাফ ইউনিয়ন আমরা একটু বুঝিয়ে লিখি এই হলো রেঞ্জের রেঞ্জের এলাকা দেখো আমরা সংখ্যা এলাকা যদি আমরা একটু দেখি কি দেখব দেখতেছি এই মানটা যদি 0 হয় বিন্দুটা এই বিন্দুটা যদি হাফ হয় এই বিন্দুটা যদি 1 হয় এই এলাকাটা বলতেছে y এর মান 0 এর চেয়ে বড় অথবা সমান হাফ এর চেয়ে ছোট এই এলাকাটা বলতেছে 0 এর চেয়ে বড় অথবা 0 এর চেয়ে বড় হাফ এর চেয়ে ছোট তারপরে কি আছে ইউনিয়ন 1 শুধু এই বিন্দুটা তাহলে কি হবে এইটুক এলাকার জন্য আমার হচ্ছে 0 টু হাফ 0 চেয়ে বড় অথবা সমান হাফ এর চেয়ে ছোট কিন্তু এই এলাকায় হাফ এর থেকে হাফ এবং 1 এর মাঝে কি আমার অনেক অসংখ্য বিন্দু আছে সেহেতু ওইটার মধ্যে কোনো কন্টিনিউয়াসলি নাই সেহেতু এটা হচ্ছে 1 এই হচ্ছে তার দেখো কি বলছে x এর মানটা 0 এর চেয়ে বড় অথবা সমান তাহলে 0 নিলাম তার y এর মান কত 0 হাফ এর থেকে ছোট হাফ এর থেকে ছোট আমরা মান নিলাম 0.25 y এর মানও 0.25 এবার কি প্রথম কন্ডিশনে কি হাফ লেখা যাবে না দ্বিতীয় কন্ডিশনে হাফ লেখা যাবে তাহলে আমরা আরেকটা বিন্দু নিয়ে 0.4 নিলাম তাহলে কি 0.4 এই হলো প্রথম কন্ডিশন চলে গেল x এর মানটা হাফ হাফ মানে কি 0.5 এটা হলো 1 এবার কি তৃতীয় কন্ডিশনে হাফ এর চেয়ে বড় 0.6 তাহলে এখানে বসালে কি 1 minus 0.6 তাহলে 0.4 এবার আমরা 0.9 নিলাম পেলাম কি 0.1 x অক্ষ y অক্ষ x প্রাইম x অক্ষ এটা হচ্ছে y অক্ষ আমাদের কি আমাদের হচ্ছে আমরা এখান থেকে নিই এটা হলো পয়েন্ট 1 পয়েন্ট 2 3 হলো 4 5 6 7 8 9 0.5 কি 00 তাহলে এই বিন্দুটা এটা হচ্ছে 00 পরে কি 0.25 এটা হচ্ছে এই বিন্দু এখানে কি এই বিন্দু অর্থাৎ এই
বিন্দুটা হচ্ছে তোমার 0.25। ফাইভ হলে কি যখন আছে তখন সময় এই বিন্দু 0.5 আছে তখন তার সে হচ্ছে 1। 0.6 তখন কি সে 4। 0.6 0.4 এবার কি 0.9 যখন 9 হয়েছে তখন সে 1। এই বিন্দুটা 0.9 0.1। দেখো তাহলে আমরা যদি এটাকে যোগ করি কি দেখতেছি আমরা, দেখো যখন আমরা 0.0 পাইলাম, সরি 0.0 হলো তখন হলো এই বিন্দু, যখন 0.25 তখন এই বিন্দু, 0.4 তখন এই বিন্দু, 0.5 যখন তখন সে এই বিন্দুটা, আবার 0.6 যখন তখন এটা, 0.9 যখন তখন হচ্ছে এই বিন্দুটা। আমরা এই প্রত্যেকটা বিন্দুর ভিতর কি এটা আমরা যোগ করেছি, এই বিন্দুটা কিন্তু আমরা যোগ করিনি, অর্থাৎ একটা এই 5 পয়েন্ট বিন্দুটা দিয়ে আমরা এটা এটা বুঝিয়েছি যে এই বিন্দুটার সঙ্গে সে কি বিচ্ছিন্ন, এই বিন্দুটাতে সে সরাসরি যায়, সে কি করছে যখন 0.5 করছে সে একদম 1 1 চলে গেছে। অর্থাৎ এই যে তুমি ডোমেন দেখতেছো, ডোমেন কি এই যে 0 থেকে শুরু হয়েছে 1 এর আগ পর্যন্ত, এই যে দেখো এটা হলো এক্স অক্ষ, এক্স অক্ষে কি যে 0 থেকে শুরু হয়েছে যে 1 1 না, কিন্তু সে কখনোই সে 1 এর সাথে মিলিত হতে পারবে না, কারণ এক্স এর মানটা কখনোই আমি 1 লিখতে পারবো না। অর্থাৎ কি লিখবো, 0.99999 লিখতে পারি কিন্তু 1 না। তাহলে এই বিন্দুটা যখন তখন কি এটা হলো 1 0 বিন্দু, তাহলে এই বিন্দুতে তখন সে মিলিত হইতে পারে নাই, তাহলে এই বিন্দুর আগ পর্যন্ত এরকমছে এইখান থেকে আরম্ভ করে এইটার আগ পর্যন্ত দেখো এখানে আর কোথাও কোনো বিচ্ছিন্নতা নাই, এক্স এর প্রত্যেকটা মান বিন্দুর জন্য ওয়াই এর মান পাওয়া গেছে, শুধু 1 এর জন্য পাওয়া যায় না, 1 এর আগ পর্যন্ত বিন্দুর জন্য পাওয়া গেছে। তাহলে এটা হচ্ছে তার ডোমেন। আর রেঞ্জটা কি, রেঞ্জটা দেখো যখন এই এলাকার জন্য পাইছি আমি এই 0 থেকে যে হাফ হাফ না, ফার্স্ট ওপেন ইন্টারভেল মানে কি হাফ না, আবার কি ওটা হলো এই 0 কোয়াল মান এখানে কি এই এখানে যদি মিলে যেত তাহলে আমি 0 লিখতে পারতাম, কিন্তু এখানে মিলে না এসে 0, অর্থাৎ এই এলাকাটা কি দেখাইছে দেখো হাফ হাফ না, হাফ না, হাফের পরে থেকে বিন্দু থেকে আরম্ভ করে 0 আগ পর্যন্ত মাঝখান এই এলাকা দুইটা কি, এই এলাকা দুইটা হচ্ছে যে 0 ক্লোজ ইন্টারভেল 0 থেকে আরম্ভ করে, অর্থাৎ এক্স ওয়াই এর মানটা 0 থেকে হতে পারবে এবং 0 থেকে বড় সেটা হলো হাফের আগ পর্যন্ত, এবং কি একটা বিচ্ছিন্ন বিন্দু হচ্ছে 1। এই হচ্ছে তার রেঞ্জ, বুঝতে পারছো? যত্ন করে দেখো, আশা করি বুঝতে পারবে। আমরা এবার আরেকটা প্রবলেম নিয়ে আসি,
মিশিয়ে লিখবো জি মাইনাস জি ইজ দেন আর ইকুয়াল এক্স প্লাস মাইনাস এই কন্ডিশনটা আগে লিখবো মাইনাস সিক্স এক্স মাইনাস থ্রি দেন মাইনাস ওয়ান ইজ লেস দেন এক্স ইজ লেস দেন আর ইকুয়াল জি থ্রি এক্স মাইনাস থ্রি জিরো ইজ লেস দেন এক্স প্লাস দেন আর ইকুয়াল দেখো তাহলে আমাদের ডোমেনটা কি ডোমেনটা হচ্ছে এই কালারটা ইউনিয়নটা হচ্ছে ডোমেন ডোমেনটা আমরা লিখি মাইনাস থ্রি চেয়ে বড় অথবা সমান ওয়ানের চেয়ে ছোট ইউনিয়ন ওয়ানের চেয়ে বড় অথবা সমান জিরোর সমান অথবা ছোট ইউনিয়ন জিরোর চেয়ে বড় ওয়ানের চেয়ে ছোট অথবা সমান তাহলে আমরা বলতেছি এই এলাকা থেকে সংখ্যা রাখা যদি দেখো এরকম এটা মাইনাস ইনফিনিটি এটা প্লাস ইনফিনিটি এই বিন্দুটা যদি মাইনাস থ্রি হয় এটা মাইনাস টু এটা মাইনাস ওয়ান এটা জিরো এটা ওয়ান তারা বলতেছে থ্রি এক্সের মানটা থ্রি সমান অথবা বড় ওয়ানের চেয়ে কি ছোট ওয়ানের থেকে বড় অথবা সমান জিরোর সমান অথবা ছোট জিরোর চেয়ে বড় ওয়ানের সমান অথবা ছোট তাহলে কি আমার ডোমেনটা হচ্ছে এখান থেকে এই এলাকা এই এলাকাটা হচ্ছে আমার ডোমেন তাহলে আমরা এখান থেকে লিখতে পারি অর্থাৎ সবচেয়ে ছোট ভ্যালু কত মাইনাস থ্রি মাইনাস থ্রি থেকে ওয়ান না এটা ওয়ান আছে জিরো আছে জিরোর চেয়ে বড় ওয়ানের চেয়ে ছোট অথবা সমান এই হলো তার ডোমেন আমরা একটু লিখে রাখি ডোমেনটা আমরা পেয়েছি মাইনাস থ্রি চেয়ে বড় অথবা সমান ওয়ানে ছোট অথবা সমান আমরা এবার রেঞ্জটা দেখব আমরা বলছি ফর এক্স বিলংস টু মাইনাস থ্রি বড় অথবা সমান মাইনাস ওয়ান হচ্ছে ছোট তাহলে দেন ওয়াই সমান কি একটা নির্দিষ্ট মান তখন আমরা অবশ্যই সেটার চিহ্নটা ইউজ করব ফর এক্স বিলংস টু মাইনাস ওয়ানের চেয়ে বড় অথবা সমান জিরো চেয়ে ছোট অথবা সমান দেন ওয়াই বিলংস টু তুমি মাইনাস ওয়ানটা এখানে বসাও মাইনাস ওয়ানটা বসালে কত পাচ্ছ থ্রি পাচ্ছ এবার জিরোটা বসাও জিরোটা বসালে কি মাইনাস থ্রি পাচ্ছ এক্স বিলংস টু জিরো চেয়ে বড় অথবা সমান ওয়ান সরি জিরো চেয়ে বড় ওয়ানের চেয়ে ছোট অথবা সমান দেন ওয়াই বিলংস টু এখানে বসাও জিরো বসাও জিরো বসালে কত মাইনাস থ্রি এবার ওয়ান বসাও ওয়ান বসালে কত জিরো তাহলে রেঞ্জটা হচ্ছে এই এলাকার
ইউনিয়ন ইউনিয়ন থ্রি মাইনাস থ্রি থ্রি ক্লোজ ইন্টারভেল মাইনাস থ্রি মাইনাস থ্রি ওপেন ইন্টারভেল জিরো ক্লোজ ইন্টারভেল। তাহলে আমাদের একটু একটু গুছিয়ে দেখি, ইউনিয়ন মাইনাস থ্রি থ্রি আমাদের সবচেয়ে ছোট ভ্যালু কত মাইনাস থ্রি। এখানে বলতেছে মাইনাস থ্রি হইতে পারবে না, এখানে বলতেছে হতে পারবে, তার মানে হতে পারবে। মাইনাস থ্রি থেকে থ্রি মাঝখানে জিরো বিন্দু আছে, থ্রি আছে, এটা হচ্ছে তার রেঞ্জ। সংখ্যাটাকে যদি দেখো যা প্লাস ইনফিনিটি, এটা মাইনাস, এই বিন্দুটা মাইনাস থ্রি, এই বিন্দুটা হলো তোমার মাইনাস টু মাইনাস ওয়ান জিরো ওয়ান টু থ্রি, এলো জিরো আর এলো থ্রি। এ বলতেছে থ্রি বিন্দুটা হইতে পারবে, তাহলে তিন বিন্দুটা হইতে পারবে, মাইনাস থ্রি থেকে থ্রি পর্যন্ত, মাইনাস থ্রির চেয়ে বড় অথবা সমান থ্রির চেয়ে ছোট। আর এই বিন্দুগুলোতে এর মাঝে আছে, মাইনাস থ্রির চেয়ে বড় জিরো চেয়ে ছোট, তাহলে এর মধ্যে আছে, তার রেঞ্জ হচ্ছে এটা। আমরা এখন গ্রাফটা দেখব, দেখো এক্স মানটা যখন মাইনাস থ্রি তখন কি ওয়াই মানটা হচ্ছে মাইনাস থ্রি এবং মাইনাস ওয়ান, মাইনাস থ্রির চেয়ে বড় মাইনাস ওয়ানের চেয়ে ছোট, তাহলে মাইনাস টু নিলাম, মাইনাস টু নিলেও থ্রি। আমরা এবার দ্বিতীয় কন্ডিশনে আসলাম, এবার মাইনাস ওয়ান, মাইনাস ওয়ান নিলে এখানে বসাও, বসালেও থ্রি। আমরা জিরো নিলাম, জিরো নিলে কি, জিরো নিলে হচ্ছে সেটা মাইনাস থ্রি। এবার কি জিরো চেয়ে বড়, জিরো চেয়ে বড় কি জিরো পয়েন্ট ফাইভ, জিরো পয়েন্ট ফাইভ এখানে বসাও, অর্থাৎ থ্রি এক্স মাইনাস থ্রি, জিরো পয়েন্ট ফাইভ বসলে থ্রি পয়েন্ট থ্রি গুণন জিরো পয়েন্ট ফাইভ মাইনাস থ্রি, তিন পাঁচা মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ। আমরা যদি ওয়ান নেই তাহলে কী পাচ্ছি, জিরো পাচ্ছি। তাহলে দেখো আমরা যখন জিরো পয়েন্ট ফাইভ বসাইছি, এটা কোথায় বসাইছি, আমরা এই থার্ড কন্ডিশনে বসাইছি। এই জায়গায় যদি বসাই দাও এক্স এর মানটা জিরো পয়েন্ট ফাইভ, তাহলে কী আছে, থ্রি এক্স মাইনাস থ্রি আছে, অর্থাৎ থ্রি গুণন জিরো পয়েন্ট ফাইভ মাইনাস থ্রি, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফাইভ মাইনাস থ্রি, অর্থাৎ মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ। তাহলে আমরা এই বিন্দুগুলো পাই। আচ্ছা আমরা এবার দেখি, এলো জিরো, এলো এক্স ওয়াই এক্স ওয়াই দেখো, এটা হলো ওয়ান, এটা হলো টু, এটা হলো থ্রি, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা কি, এটা হলো মাইনাস ওয়ান, এটা মাইনাস টু, এটা মাইনাস থ্রি, এটা মাইনাস ওয়ান, এটা মাইনাস টু, এটা মাইনাস থ্রি, অর্থাৎ এটা হচ্ছে ওয়ান, এটা টু, এটা থ্রি, ওয়ান টু থ্রি মাইনাস থ্রি মাইনাস টু মাইনাস ওয়ান, এটা মাইনাস থ্রি। এই বিন্দুগুলো মানে মাইনাস ওয়ান মাইনাস টু। তাহলে দেখো আমরা যখন মাইনাস থ্রি তখন কত কি, থ্রি, অর্থাৎ এই বিন্দুটা, এটা হচ্ছে মাইনাস থ্রি থ্রি, যখন টু তখনও কি সে থ্রি, মাইনাস টু যখন তখন হচ্ছে, যখন মাইনাস ওয়ান তখন কি, তখনও মাইনাস ওয়ান হলে থ্রি। এবার কি জিরো, জিরো হলে কি,
माइनस थ्री ये बिंदुटा जीरो माइनस थ्री एबार जीरो पॉइंट फाइव अर्थात कि ये बिंदुटा बिंदुटा हो तो माइनस वन पॉइंट फाइव अर्थात हमें ये बिंदुटा है जो वन तक हलो जीरो की करब डिस्टेंस एक बस हो गए जो कर देखो जो जीरो এক্সের এলাকা কি ডোমেনটা হচ্ছে মাইনাস থ্রি থেকে ওয়ান পর্যন্ত দেখো এই যে মান গেছে যে মাইনাস থ্রি আমি এখানে একটা ভুল চিহ্ন দিয়ে তাকে আটকাই দিছি অন্য সময় কি করেছি আমরা এরকম একটা তীর চিহ্ন দিয়ে দেখাইছি বা এদিকে একটা তীর চিহ্ন দিয়ে দেখাইছি কিন্তু এবার কিন্তু আমি তীর চিহ্ন দিইনি অর্থাৎ আমি বুঝিয়েছি যে এটা এই পর্যন্ত শেষ এই মাইনাস থ্রি অর্থাৎ এই এলাকা থেকে এই ওয়ান এই হচ্ছে তার ডোমেন দেখো আলাদা দেখো তাকে আবার রেঞ্জের বেলায় কি মাইনাস থ্রি থেকে থ্রি এই যে মাইনাস থ্রি এই থ্রি ওয়াই ওয়াই এর মান আর বাইরে আর যায়নি তাহলে তোমরা একটু যত্ন করে অঙ্কগুলো দেখো সবগুলো ক্লাস একটার পর একটা তোমরা দেখো দেখলে আশা করি তোমরা বুঝতে পারবা তোমরা যদি ডোমেন রেঞ্জ এবং গ্রাফ বিষয়গুলো তোমাদের ক্লিয়ার হয়ে থাকে তাহলে আমি আর নেক্সট ক্লাসে আমি হয়তো নতুন একটা চ্যাপ্টার নিয়ে তোমাদের সাথে আলোচনা করব আর যদি তোমাদের আরও প্রয়োজন পড়ে তাহলে তোমরা আমাকে কমেন্টে লেখো নতুবা আমি নেক্সট ক্লাসে নতুন চ্যাপ্টার নিয়ে আলোচনা করব আজকে এই পর্যন্তই থাক তোমরা ভালো থাকো সুস্থ থাকো নিরাপদে থেকো আল্লাহ হাফেজ